প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন এক জোড়া বাজরিকা পাখি। এই পাখিকে অনেকে ভালোবেসে লাভবার্ডও বলে থাকে। এই পাখি দুইটার বয়স আনুমানিক ১ থেকে ১.৫ মাস। এই পাখি দুইটা বিক্রয় করা হবে। যদি কোনো ব্যক্তি এই পাখি ক্রয় করতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের পর আপনাদের পাখির দাম জানানো হবে। আপনারা যদি কেউ এই পাখি ক্রয় করতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার পর আপনাদেরকে বলে দেওয়া হবে পাখির মূল্য। দয়া করে যদি কেউ ক্রয় করতে চান, তাহলে যোগাযোগ করবেন। ধন্যবাদ।